হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকে চলে এসেছে একটা ইটিং শো নিয়ে। দেখে নেওয়া যাক মেনুতে কী কী আছে। বলুন দিদি। আলু সিদ্ধ, জোরে বলুন। আলু সিদ্ধ, বুট কলাই আলুতে কলার মোচা দিয়ে তরকারি, ডিমের কারি, আর আছে মাছের ডিমের বড়া করে পটল দিয়ে একটা ঝোলের মতো, আর আছে পটলের তরকারি। তো চলুন খাওয়া শুরু করা যাক। তরকারি কচু দিয়ে আর ছোলার ডাল আর কলা মোচা দিয়ে একটা তরকারি। দিদি বানিয়েছে ওটা কচু তরকারিটা। মাছের ডিমের বড়া। পটল তরকারি নিরামিষই, শুধু একদম আদা বাটা আর পাঁচফোড়ন দিয়ে, কোনো মশলা নেই। আপনাদের কাছে এই মাছের ডিমের বড়া দিয়ে তেঁতুলের টকে একটা রেসিপি দেখাবো। আমাদের বর্ধমান থেকে এটা ভীষণ চালু। একদম শুধু কিচ্ছু মশলা নেই, শুধু একটু আদা আর একটু পাঁচফোড়ন। না দিয়ে দিচ্ছি আমি। জানি জলটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, একটু বেশি মিষ্টি হয়ে গেছে ঝোলটা আজকে।
তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করা যাক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই।